সময়ের প্রতিশোধ নীরবে আসে। সময় কখনো ঘোষণা দেয় না, কিন্তু এসে সব হিসাব ঠিকই মিটিয়ে দেয় সময় মতো। যারা আপনার কষ্টে হাসত, আপনার দুর্বলতাকে তুচ্ছ করত, সময় একদিন তাদেরও একই অবস্থায় দাঁড় করিয়ে দেয়। সময় কখনো রাগে না, শুধু ন্যায় বিচারের মতো কাজ করে। যা গোপন করবেন তাই ফিরিয়ে দেয় দ্বিগুণ করে। তাই বলি, অন্যের প্রতি অন্যায় করার আগে মনে রাখুন, সময় সব দেখছে।